রেকর্ডিং করছে বিশ্বাস মাই তুমি আমাকে মহব্বত করলে তোমার এক বাজার কখনোই আমি তোমাকে বলছি শোনো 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 রেকর্ডিং করছে বিশ্বাস মাই মালিয়া আমি যাওয়ার জন্য এখানে আসিনি আমার বক্তারে ফুল বাগানে এই মুহূর্তে তুমি যে দাবি করেছো তা কোনোদিন সম্ভব নয় এই মুহূর্তে তুমি আমার আখের সামনে দূর হয়ে যাও ঠিক আছে বাচ্চা নন্দ আমি কি দেখে ফুল বাগানে এসে মানুষ না কোনো করি মানুষের রূপাত হয় তা আমার আগে জানা ছিল না কিন্তু মোর হচ্ছে যেন পরি কিন্তু না না এই ফুল বাগানে যখন দেখেছি এই পরিচয় আমাকে নিতেই হবে পরিচয় আমি নিয়ে দেখি পরিচয় দেয় কিনা খিদে খিলা বহিনা
সেই ভাতে ভাতে তুই যখন সে হত হকে লাল ভানো আমাকে আমাকে কিছু খেতে দে না রে মা, আজ আমি তিন দিন আড়াহারে আছি, এক পুষ্ট খাবার তোদের রাজ খাবার আমাকে খেতে দে না মা, আমি তার পথ চলতে পারছি না, আমাকে কই দিতে হবে বাবা যে হোক তুমি একটু অপেক্ষা করো আগে একটু খাবার এনে তোমাকে আজ কুড়ি বছর পর লালমনের সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দিল, খাবারের কথা বলার সঙ্গে সঙ্গে রেকর্ডিং করছি বিশ্বাস মাই বার্নিয়া, এটা রাজ খাবার মা, এই খাবার তোরা খাস না, এই খাবার তোরা খাস জীবনে দেখিনি, এটা কি বা পান্থ, এটা রাজভোগ, রাজভোগ হ্যাঁ ওমা খেয়েছো তুমি খাবার আমার ছোলায় ভরলাম কেন তাই বাবা কেন তুই হতো তুই সন্তানের মা ও তার পথে বুঝতে পারবি এই খাবার আমি কেন খেলাম না, এই খাবার কেন খেলাম না জানিস, আমার রহিম করিম সাকিরা আজ তিন দিন পাড়াহারে আছে, যদিনা সুন্দরী আইন বেড়িতে দরিনা সুন্দরী পার্শ্ব শহরে খাল কেটেছে, এপারে লোক ওপারে দিতে পারবে না,
রেকর্ডিং করছি বিশ্বাস মাই মারমিয়া। রেকর্ডিং করছি বিশ্বাস মাই মারমিয়া। Oh,
এই দরবার ছেড়ে সে লাল শহরে চলে যেতে পারে। তাই তখনই কোনো দিকে লাল শহর যেতে না পারে তার ব্যবস্থা আমাকে করতে হবে। রক্ষীকে পাঠিয়ে দে। রক্ষী সব আমার জাদুকে বন্দি করে অন্ধকার কারাগারে রেখেছিস। আমি শুনেছি সে বাস্তার করে শাদী করেছিল। যদি কখনো কোনোদিন আমাকে রেখে সে লাল বানর কাছে চলে যায়, তাই আজ এই মুহূর্তে রেকর্ডিং করছি বিশ্বাস মায়ে মানিয়া একখানা খাল কাটবে। কেন আর সেই খালের নাম হবে মতিচুর। একটা করে পাহারা দেয় লাগবে যাতে লাল শহরের লোক পারস্যের বুকে আসতে না পারে আর এই পারস্যের লোক লাল শহরে যেতে না পারে। কেমন কথাটা যেন মনে থাকে, যদি কোনো ভুল হয় সবাই তোকে ক্ষমা করলেও এই জরিনা কখনো তোকে ক্ষমা করবে না। তোদের আশ্রপি সব আমি